আস্তে চালা, ওরে মারে পড়ে গেছি। আরে চম্পা দাঁড়া, দেখ তুই আমারে কি করলি। তোরে বারবার বললাম আস্তে চালা, তুই এটা কি করলি রে চম্পা। আরে চম্পা আমাকে নিয়ে যা, তুই এটা কি করলি। তোরে আমি ছাড়বো না, তোকে শুধু হাতের কাছে পাই, তারপরে তোর মজা দেখাবো। আরে রাজু, আমি অনেক আগে থেকে সাইকেল চালাই, দেখো তো কত সুন্দর করে সাইকেল চালালাম। বন্ধুরা আপনারা সবসময় নাচ গানের ভিডিওতে লাইক কমেন্ট করে থাকেন। বন্ধুরা এই ছবিটি দেখুন, আল্লাহর কত সুন্দর একটি ছবি। বন্ধুরা এই ছবিটি যদি আপনাদের কাছে বেশ মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে আপনার নাম বলে যাবেন, যেন পরবর্তীতে আপনার নাম দিয়ে সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারি। আরে রাজু তুমি কথা বলছো না কেন। আরে রাজু তুমি কই গেছো। আরে আমার রাজু মনে হয় পড়ে গেছে, তাড়াতাড়ি রাজুর কাছে যাই। চম্পা তোকে আমি ছাড়বো না, তুই আমাকে ফেলে দিয়েছিস। তুই এখন আমার কাছে কেন এসেছিস, যা এখান থেকে চলে যা।